নৌযানে ভ্রমণ প্রাকৃতিক স্নিগ্ধতার হাতছানিতে কমফোর্টনেসের সাথে প্রয়োজনীয় গন্তব্যে পৌঁছে দেয়। নৌ ভ্রমণকে আরও কমফোর্টেবল করে তুলতে বাংলাদেশে এই প্রথম চালু হলো কার্নিভাল ক্রুজ। আমাদের উদ্দেশ্য হলো এই বোলার ব্যবসায়িক বা বোলার যারা টাইমে যেতে চায় তাদের জন্য আমরা এখান থেকে 4.5 থেকে 5 ঘন্টার ভিতরে আমরা নিয়ে যাচ্ছি। কার্নিভাল ক্রুজের যাত্রাকে আরও কমফোর্টেবল করে তুলতে এখানে স্থাপন করা হয় পরিবেশ বান্ধব ওয়ালটন এসি। আমরা এই জাহাজটিতে এসির পুরো ফাংশনটাই ওয়ালটনের। এখানে যখন আমি ঘুরি আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ পরিবেশটা খুবই সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে এদের প্রতিটা রুম হচ্ছে এয়ার কন্ডিশন, যেটা হচ্ছে খুবই স্বস্তিদায়ক মনে হয়েছে আমার কাছে। গ্রাহকের চাহিদা অনুযায়ী এসি সরবরাহ করার ক্ষেত্রে ওয়ালটন বদ্ধপরিকর। এই শিপটাতে আমরা রিসেন্টলি একটা রিকোয়ারমেন্ট পেয়েছি যে তাদের বেশ কিছু এয়ার কন্ডিশনার লাগবে। পরবর্তীতে কার্নিভাল ক্রুজ শিপের ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন তাদের সাথে আমরা কমিউনিকেশন করার ট্রাই করি। এখানে একটা প্রবলেম হচ্ছে যেটা শিপটা তো হচ্ছে যে আপনার নদীতে চলতো। বেসিক্যালি নদীতে যখন হচ্ছে যে আপনার এয়ার কন্ডিশনার যেগুলো ইউজ করা হয় সাধারণত একটা কমপ্লেন আসে বারবার যে আপনার এসিগুলো বারবার সার্ভিস করানো লাগে, পাশাপাশি হচ্ছে যে ইভ্যাপোরেটর মানে প্রবলেম ফেস করে। এর জন্য হচ্ছে আমরা আমাদের R&D টিমের সাথে এই শিপের যে রিকোয়ারমেন্টটা আছে তাদের সাথে আমরা স্পেশাল কিছু রিকোয়ারমেন্ট অ্যাড করে তাদেরকে আমরা এই প্রোডাক্টটা ডেলিভারি করতে পারবো কিনা। আমরা যখন কাজ করি তখন আমরা এখানে কিছু স্পেশাল এন্টিকরোসিভ এবং এনহান্সড করোশন রেসিস্ট্যান্ট অ্যালুমিনিয়াম অ্যালয়টি ইউজ করি, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন উপকূলীয় বা করোশন বেশি হয় এরকম জায়গায় এটা প্রোটেকশন হিসেবে কাজ করে। এটা আমাদের কন্ডেন্সারের স্থায়িত্বকাল বৃদ্ধি করবে। এই কনফার্মেশনটা আমরা R&D টিমের মাধ্যমে পাওয়ার পরেই আমরা এই অর্ডারটা কনফার্ম করতে পারি। ওয়ালটনের ক্ষেত্রে আমরা বলবো যে আমরা যে ফিডব্যাকটা পাচ্ছি যাদেরকে যখন আমরা ডাকতেছি, যেমন এসির ক্ষেত্রে আমরা জেনারেটর এসি চালাই, আমাদের বারবার প্রবলেম হবে, এটাই স্বাভাবিক যেহেতু আমাদের ভোল্টেজ আপ ডাউন করে। তো ওয়ালটনের ক্ষেত্রে আমরা ফিডব্যাকটা যথেষ্ট ভালো পাচ্ছি, এই কারণে যে আমরা যখন ডাক দিচ্ছি তাদেরকে আমাদের পাশে পাইতেছি। আমাদের ওয়ালটনের এই সার্ভিসের কারণে আমাদের প্যাসেঞ্জার আমাদের স্যাটিসফাইড, আমাদের এসিগুলোর প্রবলেম হচ্ছে না। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি কমফোর্টেবল ওয়েদারে ভ্রমণ ক্রুজের যাত্রীদের দেয় ভিন্ন অভিজ্ঞতা। কার্নিভাল ক্রুজকে আসলেই ধন্যবাদ এত সুন্দর এবং কমফোর্টেবল একটা পরিবেশ দেওয়ার জন্য। দেশীয় প্রোডাক্টের প্রতি আপনারা ভালোবাসা বাড়াবেন, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আপনাদের জন্য আরো নতুন নতুন অনেক ইনোভেশন আমাদের এই এয়ার কন্ডিশনার প্রোডাক্টের মধ্যে নিয়ে আসবো। ওয়ালটনের উদ্ভাবনের এই অদম্য যাত্রার বিশ্বস্ত সঙ্গী দেশ জুড়ে অগণিত মানুষ, পরিবার ও প্রতিষ্ঠান। এমন বিশ্বস্ত সঙ্গী হতে পেরে আমরা গর্বিত। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফর্ট উইদাউট কম্প্রোমাইজ।